প্রথমে সিলিং ফ্যানটির প্রবলেমটা দেখে নাও। এটা এখন চলছে পর্যন্ত কাট কাট করে আওয়াজ হচ্ছে, এটা কোনো কিছু ঠেকছেও না, এটা কয়েলের ভিতর থেকেই ফ্যানের ভিতর থেকে আওয়াজটা হচ্ছে। এটা হচ্ছে এর প্রবলেমটাকে সলভ করবো। দেখো উপর দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু কিছু ঠেকছে না, ফ্যানটা চালালেই প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তা সিলিং ফ্যানটি খুলবো, খুলে দেখবো ওর কী প্রবলেম হয়েছে। হাত দিয়ে যখন ঘুরিয়ে দেখছি পুরো ওকে আছে, দেখতে পাচ্ছ কোনো আওয়াজ নেই, সিম্পল ঘুরছে একবারে ফ্রি। তার মানে বিয়ারিং ঠিক আছে। বিয়ারিং খারাপ থাকলে একটা জাম থাকতো বা বিয়ারিংয়ে হালকা আওয়াজ হতো, এর বিয়ারিংও ঠিক আছে। তা কী প্রবলেম হয়েছে, বিয়ারিং ঠিক আছে, কয়েলও ঠিক আছে। আর ভিডিওর শেষে এর চার্জ কয় টাকার মানে চার্জ নেবে সেটাও আমি বলে দেবো। তা সিলিং ফ্যানটা খুলছি, খুলে ফুল রিপেয়ারিং ভিডিও হবে। চ্যানেল নতুন হলে আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নানা ইলেকট্রিক্যাল গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখে নিতে পারবে। একটা সিলিং ফ্যানের এক এক রকম প্রবলেম হয়, তো যে কোনো সিলিং ফ্যান খুললে যে কোনো প্রবলেমই আমি সলভ করে তোমাদের সামনে ভিডিও করে দেখাই। এতে তোমাদের রিপেয়ার করতে অনেকটা সুবিধা হবে। আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, পুরো সলভ করে তোমাদেরকে চালিয়ে পুরো দেখিয়ে দেবো। क्यों छुपाती हो मन की बात, कह भी दो बीत जाए रात दूरिया, किस लिए दे दो हाथों में हाथ, दिल भी तुम्हारे हैं हम भी तुम्हारे हैं, मन में मचल के अरमाए ती हो मन की बात, कह भी दो बीत जाए रात दूरिया, किस लिए दे दो हाथों पे हाथ, दिल भी तुम्हारी है मन भी तुम्हारी है, मन में मचल के अरमाही जागी है, देखो सितारे करते इशारे, रख लो আসলে আমি প্রথমে ভিডিও করি পরে সাউন্ড ওভার দিই। তা আমি যখন ফ্যানটি ঠিক করছিলাম এই গানটি করতে করতে আমি ফ্যানটি ঠিক করছিলাম, তো নিজে জানি না এডিটিং করার সময় দেখলাম যে আমি একটা গান করতে, এই গানটা আর কাটলাম না। আর ফ্যানটা আমার খোলা হয়ে গেছে, এর যে বিয়ারিং আছে বিয়ারিংটা পুরো ওকে আছে, দেখতেই পাচ্ছ। আর এর প্রবলেমটা তাহলে কি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। এর প্রবলেমটা হচ্ছে যখন ফ্যানটা আমি খুলতে গেলাম তোমরা দেখতেই পাচ্ছ নিচের যে আমাদের হাউজিং আছে হাউজিং থেকে কিন্তু ফ্যানটা বিয়ারিং সময় উঠে চলে আসলো, উপরের প্লেটটা কিন্তু উঠে চলে আসলো না, কারণ উপরের প্লেটটা ঠিকঠাক বিয়ারিংটা হাউজিংয়ে লেগে আছে। তাই নিচের বিয়ারিংটা যেহেতু উঠে চলে এসছে তখনই আমার সন্দেহ হলো এইটা নিচের হাউজিং আছে। তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে এখনই। এর বিয়ারিং কোনো ঢকঢক নেই, পুরো ওকে, কোনো প্রবলেম নেই। তা ভালো করে আমি কাপড় দিয়ে পুছে নিচ্ছি। বিয়ারিংটা হাউজিং হচ্ছে আমাদের বিয়ারিংটা এখানে বসে। তা দেখো তোমরা আমি একটা অন্য বিয়ারিং এখানে হাউজিংয়ে ঢুকিয়ে দিচ্ছি, হাত দিয়ে ঢুকে গেল, দেখতে পাচ্ছ সিম্পলভাবে বিয়ারিংটা ঢুকে গেল। যখন বিয়ারিংটা তুললাম অটোমেটিক চলে আসলো, একদম ইজি, হাউজিং একদম ঢিলা হয়ে গেছে। তা মেন কারণ হচ্ছে এই হাউজিং সমেত বিয়ারিং সমেতই ঘুরছিল, বিয়ারিং হাউজিংয়ে ফিক্সডভাবে বা টাইট হয়ে লাগবে। তা এটাতে পুরো এখন হাউজিং করে নিতে হবে। হাউজিং করতে গেলে কীভাবে তোমরা হাউজিং করবে তোমরা ভিডিওটা দেখে নাও, সম্পূর্ণ দেখলে তাহলে বুঝতে পারবে কীভাবে এটা হাউজিং করলাম। এরকম ধরনের একটি ছিদ্র একটা তোমাদের পাঞ্চিং নিতে হবে, সেন্টার পাঞ্চ টাইপের পাঞ্চিং নিতে হবে। তা আমি একটুখানি ফাইল দিয়ে ঘষে মাথাটা শুরু করে নিচ্ছি যেন পাঞ্চিংটা আমার ভালো হয়। ফাইলে ভালো করে আমি ঘষে নিয়ে এটাকে শুরু করে তোমাদের যে কোনো জিনিস সরু স্ক্রুড্রাইভার মাথা বলা যা বলে একটা রাউন্ড করে একটা পাঞ্চিংয়ের মতন তৈরি করে নিতে হবে। তা এবার এই যে আমাদের যে হাউজিং যেখানে বিয়ারিংটা বসবে এখানে হালকা করে পুরো সাইডে এখানে হালকা হালকা করে মেরে সাবধানে মারতে হবে, বেশি জোরে প্রেশার দিলে কিন্তু হাউজিংটা ফেটে যেতে পারে, তাহলে অনেক সমস্যা হবে।
তা হালকা হালকা করে মেরে যথেষ্টভাবে চারিদিকে পাঞ্চিং পুরো রাউন্ড করে পুরো আমি যেরকমভাবে করছি এরকমভাবে পাঞ্চিং করে দিতে হবে। আর পাঞ্চিং করে দিলে কী হবে, বিয়ারিংটা যখন এখানে বসবে টাইটে বসবে, তাহলে ফ্যানটি সঠিক ঘুরবে। এবং আর এখানে প্রবলেমটা হচ্ছিলো বিয়ারিংটা যখন বসছিলো এখানে, তখন এখানে বিয়ারিং সমেত ঘুরছিল, এর জন্য কটকট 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 কট বডির সঙ্গে লেগে এটা প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। এই হচ্ছে এটার প্রবলেম। তা পুরো এটা আমি এখন পাঞ্চিং করে দিচ্ছি। তা দেখতে পাচ্ছ পুরো রাউন্ড করে আমি সব দিকে সুন্দর করে পাঞ্চিং করেছি, সুন্দর করে পাঞ্চিং করে দিয়েছি। আর এরপরে আমি পুরো ফ্যানটি এখানে ফিটিং করব। আর আমার অনেক ইলেকট্রিশিয়ান বন্ধু আছে যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তা ইলেকট্রিকের যে কোনো প্রবলেম, কোনো সমস্যা হলে আমাকে তোমরা যখন তখন বা এনি টাইম আমাকে তোমরা এই ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইলো, এখানে তোমরা মেসেজ করতে পারো। আমি প্রয়োজনীয় ভিডিও কলের মাধ্যমে তোমাদেরকে যে কোনো প্রবলেম, ইলেকট্রিক্যাল প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং সুন্দর একটি কমেন্ট করো ভিডিওটি কেমন হয়েছে। আমি এবার পুরো ফ্যানটি এখানে ফিটিং করে দিচ্ছি। তারপর এর বিলের টিনটা লাগিয়ে একবারে ফিটিং উপরে লাগিয়ে ফিটিং করে পুরো চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো এর প্রবলেমটা কি সলভ হলো কি হলো না, তো নিজেরাই দেখতে পারবে। তাছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ সিলিং ফ্যান রিপেয়ারিং ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আমার আরেকটি সেকেন্ড চ্যানেল আছে ইলেকট্রিক ওয়ার্ক 2 বলে, ওইটাও তোমরা চ্যানেলটিকে গিয়ে যারা নতুন লিস্টেন আছো একবার চেক করে নিতে পারবে। তা সিলিং ফ্যানটি পুরো ফিটিং করে উপরে লাগিয়ে দিয়েছি, এবার আমরা চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রবলেমটা সলভ হলো নাকি। তো দেখতেই পাচ্ছ তা পুরো ওকে হয়ে গেছে। তা বলেছিলাম তোমরা এর চার্জ কত নেবে, তা যেহেতু এখানে কিছুই চেঞ্জ করা হয়নি, জাস্ট বুদ্ধি বা তোমরা প্রবলেমটা সলভ করেছো, তা এর জন্য 150 থেকে 200 টাকার মধ্যে তোমরা এর চার্জ নিতে পারো। যেহেতু ফ্যানটি খুলতে হবে, পার্টির বাড়ি থেকে আবার নিয়ে গিয়ে লাগিয়ে দিতে হবে, এর জন্য 150 থেকে 200-র মধ্যে টাকা নিতে হবে। চলো টাটা বাই বাই, দেখা হবে পরে আরেকটু গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।